ভাই সিঙ্গারে থাইল্যান্ডের ফ্রিজ, ডিপ উপরে নরমাল নিচে, 18 সিফট একটা ফ্রিজ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আজকে সবকিছু কমপ্লিট, কিছু ডিমের কাছে র্যাক ট্যাক পকেটে সব কমপ্লিট। দাম দেওয়া আছে 18,000 টাকা। আজকের অফার 17,000 না 16,000 না, একদম 15,000। 15,000 একদম 15,000 ফাইনাল। 3,000 ডিসকাউন্ট। স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং এর ডিজিটাল ডিসপ্লে আছে, ডিসপ্লে কাজ করে, সব কাজ করে, সব কাজ করে। ওকে হ্যাঁ, আচ্ছা উপরে হচ্ছে নরমাল, নরমাল, নিচে ডিপ, ডিপ ডোরের আছে একদম তিনটা, ফুল ফ্রেশ পকেট টকেট সবকিছু কমপ্লিট, সব কমপ্লিট ভাই। এই ফ্রিজটার দাম কেমন? এটা দাম দেওয়া আছে 18,000। ভাইয়ের ব্লগের জন্য 17,000 না 16,000 না 15,000 না 14,000। 14,000 আজকের অফার 14,000। 14,000 আছে। পাশে একটা হিটাচি, হিটাচি ফ্রিজ জাপানি ব্র্যান্ডের, ডিপ উপরে নরমাল নিচে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নতুনের মতোই আছে ভাই। পকেট টকেট সবকিছু কমপ্লিট, সব কমপ্লিট ভাই, কোনো কিছু মিসিং নাই। দাম কেমন? হিটাচি জাপানি এই ফ্রিজটার দাম আছে 18,000 টাকা। ভাইয়ের ব্লগের জন্য 17,000 না 16,000 না, একদম 15,000। 15,000 15,000 15,000।